ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। রাজীব পুজা চ্যানেলের নিউ একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি আবার নিয়ে চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও। তো স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও। এটা কি ভিডিও তোমরা তো জানোই, আর আগেও আমি দুটো ভিডিও করেছি। তো এটা হচ্ছে পার্ট 3। তো আজকে করব এটা দিয়ে। দেখি এটা দিয়ে আমার হাঁচি হয় নাকি, জানি না হবে কি না। তো ট্রাই তো করি বলো। তো এটাও আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে, তো আজকে সময় পেলাম তো করছি। তো চলো শুরু করি। এই দেখো প্রথমেই পরপর 3 বার, তারপরে দেখবে একদম বন্ধ হয়ে যাবে, আর চলবে না। সরি, চলবে না, আর হবে না। মাথার চুলগুলো সব জোরে জোরে পড়ে যাচ্ছে। চলো ট্রাই করি আবার। ফুলটা নিয়ে নিলাম চোখটা নাকটা মোছার জন্য। বাবা আগে চুলের ক্লিপ দেশলাই কাঠি দিয়ে করেছে, তাতে যা হাঁচি না হয়েছে, এই মানে এটা কি দেখেছো, এটা দিয়ে আরও বেশি ভালো হচ্ছে। বলো, প্রত্যেক বাড়ি কিন্তু হাঁচি হলো, একবারও বাদ যায়নি। তো 3 বার করলাম, 3 বারই পরপর হাঁচি হয়েছে। এই না, এটার ভিতরে করে দেখি কাজটা। উঠলো না। চুলগুলো খালি গায়ের ভিতরে, এত পরিমাণে চুল উঠছে সে বলার মতো না। কী হয় বলো, যতক্ষণ নাকের ভিতরে শুকনো থাকে ততক্ষণ সুরসুরি দিলে হাঁচিটা হয়, কিন্তু যখন হাঁচি দিতে দিতে নাকের ভিতরটা ভিজে যায় আর কি, নাকের জল বেরিয়ে আসে, তো তখন আর হতে চায় না। এটা আমি আগের দিনে লক্ষ্য করেছি যে নাকের ভিতরটা ভিজে যাওয়ার পরে আর হাঁচি হবেই না, হতেই চায় না, খুব কম। কিন্তু যখন নাকটা পুরো শুকনো থাকে ভিতরটা, তখন সুরসুরি দেওয়ার সাথে সাথে হাঁচি চলে আসে।
উঠলো না, কাশি হলো। এপাশে করি, হ্যাঁ এপাশে হচ্ছে না, নাকে একটার সাথে ব্যথা লাগছে। এপাশে আর হবেই না। চলো আবার ট্রাই করি এই পাশেরটায়। আর একবার ট্রাই করবো। হ্যাঁ এবার নাকের জল চোখের জল সব বেরিয়ে যাচ্ছে, একসাথে সব ঘেটে যাচ্ছে। তো ফ্রেন্ডস চলো আর পারছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, কেমন ধরনের ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে, তো সেগুলো কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো আমি চেষ্টা করবো সেরকম ভিডিও করার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।